কুরবানি ঈদের পর থেকে সবাই মাংস খেতে খেতে বোর হয়ে গেছি। ভাবলাম যে আজকে কিছু মাছ রান্না করি, তাই পাঁচমিশালি মাছটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় গুঁড়া মাছটা হাতে মেখে রান্না করি। আমার মনে হয় গুঁড়া মাছটা একটু হাতে মেখে রান্না করলেই বেশি স্বাদ হয়। আপনারা কিভাবে রান্না করেন? আমি তো হাতে মেখে রান্নাটাই আমার কাছে ভালো লাগে। মাছের সাথে সাথে আমি অন্য কিছু মাছও রান্না করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে আমি রান্না করেছি শিং মাছ, করলা ভাজি, আলু ভাজি, পাতলা ডাল রান্না করেছি। আর শোল মাছ দিয়ে আমি একটু আলু দিয়ে হালকা ঝোল ঝোল করে রান্না করেছি।